হ্যালো বন্ধুরা, পদ্মানুষ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো, আজ আমি সবজি কাটছি। আজকে আমি সব ঘরের ব্লগই দেখাবো কী রান্না করছি। আজকে শনিবার, আজ আমার নিরামিষ। তাই আজ বাঁধাকপি করব, গাজর ভাজা করব, পাঁপড় ভাজবো, পালং শাক করব, ডাল করব। তোমরা থাকো সাথে, দেখো আমি কি রান্না করছি কেমন। আর একটা কথা সবার জন্যই বলছি, যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা অবশ্যই করো। একটুখানি তো টাইম লাগে ভাই, একটুখানি করে দিও না। আর একটা কথা বলছি, যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তারা প্লিজ আর করতে যেও না, তাহলে সেটা ডিসমিস হয়ে যাচ্ছে কেমন। আর আমার সাথে থাকো, রান্না করছি দেখো। আজকে নিরামিষ শনিবার আমার, যদিও বা দেখো, থাকো সাথে। সবজি কেটেই যাচ্ছি, কাটতে তো টাইম লাগেই, জানোই সবজি কাটতে টাইম লাগবে। তো সবজি কাটছি দেখো। আর আজকে সকালবেলা উঠেছি, আজকে দেখছি বেশ কুয়াশা কুয়াশা, একদম ওয়েদারটা খুব কেমন একটা ব্যাপার যেন রয়েছে ওয়েদারে। পাঁপড় ভাজছি, কেননা অনুষ্কা মানে আমার মেয়ের পাঁপড় ভাজা খুব প্রিয় খাবার, ওই কারণেই পাঁপড়টা ভাজতেই হলো আমাকে, নাহলে সে আবার খেতে পারবে না। এই দেখো বাঁধাকপি করেছি, হয়ে গেছে প্রায় রান্না আমার। বাঁধাকপি করেছি, পালং শাক করেছি, আর ডাল করেছি। এই দেখো ডাল। একটু কমেন্ট করে জানিও তো কেমন করলাম। যদিও আমি রান্না জানি না, রান্না তো অত পারদর্শী নই, যেমন পেরেছি তেমন করেছি। তোমাদের ভালো লাগবে কিনা জানি না, নিরামিষ তো, ভালো নাও লাগতে পারে। আরেকটা কথা, আমি সব কাঁচা লঙ্কা খাই, একটু শুকনো লঙ্কা দিই না, কোনো দিনও না, সে মাংস খেলেও নয়। আর একজন দিদি আমাকে কমেন্ট করেছিল যে কি হলো তুমি রান্না করে দেখালে না তো। তাই দিদি আজকে বিশেষ করে তোমার জন্যই রান্না করে দেখালাম। দেখো আজকে রান্না করলাম, কিন্তু সেদিনকে মাছের তেল, আমুদি মাছ আর রুই মাছটা করে দেখাতে পারলাম না। তো আজ তোমাকে আমি নিরামিষ রান্না করে দেখালাম, বিশেষ করে তোমার জন্য। তুমি কিন্তু কমেন্ট করে পারলে আবার কেমন। আর থাকো, দেখো সাথে আমি কি করছি, ঠিক আছে। এই বাঁধাকপিটা দিয়েছি কড়াইতে, নাড়ছি। আগে জানো তো বাঁধাকপিটা একটু বয়েল করে নিয়েছি, হলুদ দিলাম, এটা ধনের গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর আদা বাটা, লঙ্কা কুচি লঙ্কা করে দেওয়া আছে, লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কায়, যদিও বা শুকনো লঙ্কা আমি খাই না। আর কেমন করে রান্না কেমন হচ্ছে কালারটা একটু বলো তো। কাঁচা লঙ্কা, সাধারণত কাঁচা লঙ্কার রান্না সেরকম কালার হয় না, তবুও আমার মনে হচ্ছে, আমি একবার করছি যখন দেখেই নাও কেমন করে রান্না করছি। কাঁচা লঙ্কার তরকারি সাধারণত খেতে স্বাদ, কিন্তু দেখতে ভালো না। আর এটা গাজর ভাজছি, গাজর ভাজা করছি। আমার খুব ফেভারিট খাবার গাজরটা, নিরামিষের দিন আমার হয়ে যায়, সেটা আমি শুধু নয়, আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে গাজর ভাজা। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, একটা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে দিও মনে করে কেমন।